नमस्कार फालगुनी मुखोपाध्याय आपनारा देखें बांगला यूट्यूब चैनल एडु हेल्प ग्रुप दुर्गापुर एडु हेल्प ग्रुप दुर्गापुर पक्ष के आज के वीडियो सेशने समस्त छात्र छात्री जरा स्टेट मेडिकल फैकल्टी अफ वेस्ट बेंगल एंट्रेंस एग्जामिनेशन दीते चले आज तर प्रत्येक के एडु हेल्प ग्रुप दुर्गापुर पक्ष के शुभेच्छा और आंतरिक भलोबासा जानाच्छि। भिडियो जो तुम्हारा देखो और मात्र कैक घंटा पर ही तुम्हारे एबारे जो स्टेट मेडिकल फैकल्टी अफ वेस्ट बेंगल तर एंट्रांस एग्जामिनेशन होते चले एंट्रांस एग्जामिनेशन दुभावे होच्छे TFH अर्थात टेस्ट फ्रम होम अनलाइन मोडे एवं अफलाइन मोडे। अनलाइन मोडे बाड़ी थेके बसे निजेर मोबाइल लैपटप डेस्कटप बा टैब सेखान थेके जेमन देवा जाबे आबार अफलाइने जारा अपशन दिएछे तादेर निर्दिष्ट जे सेंटार पड़ेछे सेई सेंटारे गिए तादेरके परीक्षा दिते हबे। परीक्षा टाइम दुपुर एकटा थेके बेला दुटो पर्यन्त एक घंटार परीक्षा हबे। गत बछरेर मतोई ए बछरेओ परीक्षा होच्छे बाट गत बछरे पुरोटाई अनलाइने होयेछिलो ए बछरे अनलाइन एवं अफलाइन दो रकम फैसिलिटी रखा हुआ है कारण प्रचुर कमप्लेन छिलो जे विभिन्न अंचले नेटवर्क ना थाकार जन्य बहु छात्र छात्री तारा तादेर परीक्षा ठीक मतो दीते पारेनी। सुतरां सेटाके अवॉइड करार जन्य जादेर अंचले भालो नेटवर्क नहीं सेई सब जायगाते छेले मेयेरा ठीक मतो परीक्षा दिते पारबे ना सुतरां तारा अफलाइने दिले जे सेंटार पड़बे सेई सेंटारे गिये तारा ओएमआर सीटेर माध्यमे जेभाबे परीक्षा सेई परीक्षा तारा दिते पारबे। उल्लेख्य जे परीक्षार जो विषय करा मोट 50 कोश्चन 12 थाकछे फिजिक्से अर्थात 24 नम्बर 13 थाकछे केमिस्ट्री अर्थात 26 नम्बर एवं बायोलजी थाकछे 25 कोश्चन मोट 50 नम्बर। मोट कोश्चनेर जे मार्क्स सेटा जे 100 नम्बर प्रत्येकटी 2 नम्बर करे थाकछे। एगुलो अबजेक्टिव मल्टिपल चॉइस एकटी मात्र राइट आंसर थाकबे सेखाने टिक करते हबे। এখন এই যে পরীক্ষা এই পরীক্ষায় কিন্তু কোনো নেগেটিভ মার্কিং নেই তা বলে এটা যেন তোমরা ভেবে নেবে না যে যেহেতু নেগেটিভ মার্কিং নেই তাহলে যেগুলি পারলাম পারলাম যেগুলো পারলাম না সবই আন্দাজে দিয়ে দিলাম। এখানে যখন মেরিট লিস্ট তৈরি হবে তখন মনে রাখতে হবে যে প্রথমে বায়োলজির নাম্বার দেখা হবে তারপরে কেমিস্ট্রির নাম্বার দেখা হবে তারপর ফিজিক্সের নাম্বার দেখা হবে কে কত পজিটিভ অ্যানসার করেছে अर्थात नेगेटिव अन्सार जदि क्यों बेसि थे तरह क्योंकि रैंक पिछिए जाए सूतरा से दिखे अनेकटा सतर्क थकते हैं सतर्क थारे तुम्हारे मैं अनुरोध करोरा जा सब जान हम अंदाजे को ठीक करबा ताते क्योंकि रैंक भलो है ना रैंक खराब हो जा सम्भावना बसि थे। हम चले जाब और बस किस नियमी देव जे टेस्ट फ्रम होम जो देवे जरा सेंटर दीचे तरह तो असुविधा नहीं ता पेन एंड पेपारे देवे কিন্তু যারা এখানে অনলাইনে দেবে তাদের কি কি করতে হবে সেই বিষয়ে আরেকটু বেশি করে বলে দেওয়ার প্রয়োজন আছে। যারা অফলাইনে পরীক্ষা দেবে তারা অবশ্যই অ্যাডমিট কার্ড নিয়ে যাবে। অ্যাডমিট কার্ডের সঙ্গে তোমার একটা ছবি থাকা সরকারি যে কোনো একটি প্রমাণপত্র অর্থাৎ আধার এই ধরনের বা ক্লাস 10 এর যে অ্যাডমিট কার্ড যেখানে ছবি চালানো আছে এই ধরনের যে কোনো একটা সরকারি डकुमेंट किन्तु संगे निये जेते होबे एवं एकटा पासपोर्ट साइज छबिओ संगे राखबे अटेंडेंस शीटे चेटाते होले होते पारे सिगनेचारो करते होबे। एबारे आमरा देखे नेब जे अफलाइन मोडे एई अनलाइन मोडे जे परीक्षा तार की की दरकार की करणीय। जारा अफलाइने परीक्षार जोन्नो अपशन दिएछिलो तादेर एडमिट कार्डे इतिमध्येई उल्लेखित होयेछे जे कोन सेंटारे तार सीट पड़ेछे जेमन देवा छिलो डिस्ट्रिक्ट कोड छिलो 01 सेखाने कलकाता 02 छिलो बाकुड़ा 03 छिलो बारडवान 04 छिलो सिलेगुड़ी 05 मेदिनीपुर 06 मालदा 07 नदिया 08 मुर्शिदाबाद एतगुली सेंटारे अफलाइन परीक्षा देवार व्यवस्था करा हयेछे। एखाने इनफरमेशन बुलेटिन तार 23 पाताते अपेंडिक्स 1टा तोमरा एकटु भालो करे पड़े नेबे आमी चेष्टा करछि तोमादेरके एकटु बांग्लाय भालो करे बोले देवार। এখানে প্রথমেই বলা হয়েছে যেটা যে ক্যান্ডিডেট উইল বি অ্যালাউড টু লগ ইন দ্য এক্সামিনেশন উইন্ডো 15 মিনিটস বিফোর কমেন্সমেন্ট অফ টেস্ট। টেস্ট শুরু হওয়ার একটা সময় টেস্ট শুরু হওয়ার কথা ঠিক পৌনে একটার সময়
তোমরা লগ ইন করে রেডি হয়ে বসে থাকবে। বি শিওর অ্যাবাউট দ্য ফাংশনিং অফ দ্য হার্ডওয়্যার অ্যান্ড সফটওয়্যার অন দ্য ডে অফ মক টেস্ট ইন অর্ডার টু অ্যাভয়েড এনি ইনকনভিনিয়েন্স। তোমাদেরকে যে হার্ডওয়্যার এবং সফটওয়্যার তোমার ঠিকঠাক কাজ করছে কিনা সমস্ত কিছু প্র্যাকটিস করে নেওয়ার জন্য তোমাদের মক টেস্টের আয়োজন করা হয়েছিল। যারা মক টেস্ট দিয়েছো অনেকে ঢুকতে পারোনি, কী কী কারণে ঢুকতে পারোনি আজকে এখানে নিয়মগুলো যেগুলো বলবো তখন হয়তো মনে হবে যে এই কারণে হয়তো ঢুকতে পারিনি। রিজলভ অল কোয়ারিজ বিফোর দ্য ডে অফ এক্সামিনেশান অন টেকনিক্যাল হেল্প ডেস্ক। যদি কোনো কিছু জানার থাকে ওদের যে টেকনিক্যাল হেল্প ডেস্কের নাম্বার আছে ইনফরমেশান বুলেটিনে, সেই নাম্বারে কিন্তু তোমরা ফোন করে জেনে নিতে পারো। এবার বলা হচ্ছে নো ক্যান্ডিডেট উইল বি অ্যালাউড টু সিট ফর দ্য টেস্ট আদার দেন দ্য ওয়ান অ্যালোটেড টু হিম হার অ্যান্ড মেনশনেড ইন দ্য অ্যাডমিট কার্ড। অ্যাডমিট কার্ডে যার নাম উল্লেখিত আছে তাকেই পরীক্ষা বুঝতে হবে, অন্য কেউ কিন্তু পরীক্ষা বুঝতে পারবে না, এটা একটা জেনারেল রুল। দ্য ফলোয়িং ডকুমেন্টস উইল বি নিডেড টু প্রডিউস অ্যাট দ্য স্টার্ট অফ এক্সামিনেশন উইন্ডো ডিউরিং মক অর ফাইনাল ডে অফ এক্সামিনেশন। এখানে বলা হয়েছে যে এনি ফটো আইডেন্টি কার্ড যেটা বললাম আমি ইন অরিজিনাল সাচ অ্যাস আধার কার্ড, প্যান কার্ড, পাসপোর্ট, টেন্থ স্ট্যান্ডার্ড অ্যাডমিট কার্ড, স্কুল আইডি কার্ড অর গভর্নমেন্ট ইস্যুড যে কোনো ফটো আইডি কার্ড, এবং এই 30 সেকেন্ড বলা হচ্ছে তাকে যে তার যে ক্যামেরা ওয়েব ক্যাম থাকবে সেটা মোবাইলের হোক, ল্যাপটপের হোক, ডেস্কটপে হোক, ওয়েব ক্যামের সামনে 30 সেকেন্ড হোল্ড করতে হবে। যারা অনলাইনে পরীক্ষা দেবে তাদের জন্য এটা মোবাইল ক্যামেরা সামনেও এটা 30 সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করলে ওরা ওখান থেকে ওটা রিড করে নেবে যে তুমি সেই অরিজিনাল ক্যান্ডিডেট। ক্যান্ডিডেটস আর অ্যাডভাইস টু টেক দেয়ার সিটস অ্যাট লিস্ট 30 মিনিটস বিফোর দ্য টেস্ট। অর্থাৎ টেস্ট দেওয়ার আগে যারা অফলাইনে দেবে তারাও 30 মিনিট আগে ঢুকে যাবে, যারা অনলাইনে দেবে তারাও 30 মিনিট আগে প্রস্তুত হয়ে থাকবে, 15 মিনিট আগে গিয়ে লগ ইন করবে। নো ক্যান্ডিডেট শ্যাল এন্টার দ্য এক্সামিনেশন উইন্ডো বিয়ন্ড দ্য শিডিউল টাইম অফ কমেন্সমেন্ট অফ টেস্ট। আর লেট কামার্স যদি কেউ হয় তাহলে তাদের জন্য কোনো এক্সট্রা টাইম কিন্তু দেওয়া হবে না। ক্যান্ডিডেটস আর অ্যাডভাইজ টু এনশিওর নর্মাল ইন্টারনেট কানেকশান, অর্থাৎ ইন্টারনেট কানেকশান যেন ঠিক থাকে, ডেটা অ্যাভেলেবিলিটি অন দেয়ার ডিভাইসেস, যে ডিভাইস ইউজ করছে সেখানে যেন ইন্টারনেটের কানেকশান ঠিকঠাক থাকে ডিউরিং দ্য কোর্স অফ এক্সামিনেশান। ইন্টারনেট স্পিড বলা হয়েছে 1 Mbps অ্যান্ড অ্যাবভ ইজ অ্যাডভাইসড, 1 Mbps অথবা তার থেকে বেশি অ্যাডভাইস করা হয়েছে। বাট এটা লেখা হয়েছে প্র্যাকটিক্যালি 1 Mbps স্পিড মানে বিরাট স্পিড, সেই স্পিড আমরা কখনোই মোবাইল বা এতে পাওয়া সম্ভব নয়। আমার নিজের হচ্ছে এখানে যে বাড়িতে ইন্টারনেট কানেকশান আছে সেখানেও আমরা হচ্ছে সবসময় 1 Mbps পাই না। সুতরাং এটা লেখা হয়েছে বাট এটা বাস্তবে সম্ভব নয়, পাওয়া যায় না কখনোই, কিন্তু এতটা লাগবেও না। কিপ অ্যান অ্যাডিশনাল কম্পিউটার মেশিন ল্যাপটপ অ্যান্ড্রয়েড স্মার্টফোন উইথ ক্যামেরা ফাংশনিং উইথ ইন্টারনেট অ্যান্ড ডেটা অ্যাজ এ ব্যাকআপ, একটা ব্যাকআপ রেডি করে রাখতে বলছে। বাই চান্স আমি যে ডিভাইসটি ইউজ করছি সেই ডিভাইসটা ঠিকমতো কাজ করছে না, তখন আমি অন্যটা ব্যবহার করতে পারবো, সেটাও বলে দিচ্ছি কীভাবে করা যাবে। রিড ইনস্ট্রাকশান গিভেন অন ফার্স্ট স্ক্রিন ভেরি কেয়ারফুলি, প্রথমে স্ক্রিনে যে ইনস্ট্রাকশান দেওয়া থাকবে সেই ইনস্ট্রাকশানগুলো ভালো করে পড়ে নেবে, এবং আমি যেগুলো বলছি এগুলোও গুরুত্ব দিয়ে শুনে নেওয়া এবং এগুলো মনে রাখতে পারলে তোমাদের দেখবে ওখানে যখন পড়বে পরপর বুঝতে পারবে তোমরা। ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশনস টু ক্যান্ডিডেটস ফর TFH, অর্থাৎ গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশান দেওয়া রয়েছে এখানে যে কম্পিউটার বেসড টেস্ট যারা করবে, অনলাইন টেস্ট ফ্রম হোম যারা করছে। অল ক্যান্ডিডেটস আর অ্যাডভাইজ টু টেক দ্য মক টেস্ট মক এক্সামিনেশান হুজ লিঙ্ক ইজ প্রোভাইডেড ইন ইয়োর রেসপেক্টিভ SMS। ওই যেটা আগে তোমাদের মক টেস্টের জন্য দেওয়া হয়েছিল সেটা কেন বলা হয়েছে, সরবরাহ করার জন্য সিস্টেম কীভাবে কাজ করবে, কোন পদ্ধতিতে তুমি অ্যান্সার করবে, কীভাবে সাবমিট করবে, এই সমস্ত বলার জন্য এই মক টেস্টের আয়োজন করা হয়েছিল। বাট এই মক টেস্ট যারা একবার দিয়েছো আর পারোনি বা কেউ অ্যাটেন্ডই করতে পারলে না, তার জন্য তোমাদের এই যে এক্সাম এই এক্সামের কোনো হ্যাম্পার করবে না। শুধুমাত্র বলা হয়েছে তুমি তো কোনো কিছু দায়ী করতে পারবে না যে আমরা সিস্টেম জানলাম না বা কিছু, তার জন্য আয়োজন করা হয়েছিল। সুতরাং যারা করলে না তারা কাউকে দায়ী করতে পারবে না। CBT ক্যান বি টেকেন ফ্রম হোম PC, ল্যাপটপ, অ্যান্ড্রয়েড ফোন, ট্যাবলেট, ফলে বেসিক রিকোয়ারমেন্ট লাগবে। কী কী বেসিক রিকোয়ারমেন্ট লাগবে? না অ্যান্ড্রয়েড ফোনই ইউজ করি, ল্যাপটপ PC যাই ইউজ করি না কেন, আমাদের যেটা লাগবে সেটা ওই যে অপারেটিং সিস্টেম উইন্ডোজ 7, 8 অর 10,
और আপডেটেড অ্যান্ড্রয়েড ভার্সন অ্যান্ড্রয়েড ভার্সন যত আপডেট হয় তত ভালো ক্যান্ডিডেট ক্যান অ্যাপিয়ার ফর দ্য এক্সাম থ্রু দেয়ার অ্যান্ড্রয়েড ফোন অলসো তারা অ্যান্ড্রয়েড ফোন দিয়েও হচ্ছে পরীক্ষা দিতে পারবে দ্য আপডেটেড ভার্সন অফ গুগল ক্রোম সব গুগল ক্রোমটাকে কিন্তু আপডেট করে নেবে এখনও যদি কেউ আপডেট ভার্সন নেই কালকে সকালে তোমরা নেটটা চালিয়ে একবার আপডেট করে নেবে এবং ডেটা প্যাক যেগুলো হয় সেগুলো কিন্তু সাফিসিয়েন্ট যাতে হয় সেটা ভরে নেবে দেখবে এক ঘন্টায় যেন তোমার যেহেতু ক্যামেরা অন থাকবে দ্যাট ইজ ভিডিও অন থাকছে সুতরাং সেখানে কিন্তু তোমার ডেটাটা খরচাটা বেশি হবে সুতরাং সেইভাবে তোমরা কিন্তু ডেটা প্যাক ভরে রাখবে ওয়েব ক্যাম ফ্রন্ট ক্যামেরা ইন ওয়ার্কিং কন্ডিশন থাকতে হবে অনেকে বলে স্যার আমার ক্যামেরাই কাজ করলো না গত বছর এমন হয়েছে ক্যামেরা কাজ করেনি তাও পরীক্ষা সাকসেসফুল হয়ে গেছে সেটা ওদের টেকনিক্যাল কারণে কিন্তু তোমার যেন ডিভাইসে কোনো টেকনিক্যাল কারণ না থাকে দিস ইজ এ কম্পালসারি রিকোয়ারমেন্ট ফর লগিং ইন অ্যান্ড সার্ভিলেন্স আর তোমাদেরকে সবসময় তো ক্লোজ সার্ভিলেন্সে থাকবে সার্ভিলেন্সে থাকবে তোমার 60 মিনিটস সুতরাং তোমাদের এই ক্যামেরা অন থাকতে হবে আনইন্টারাপ্টেড ইন্টারনেট কানেকশন অফ 1 Mbps আর মোর ফর 60 মিনিটস অল পপ আপস নোটিফিকেশন শুড বি ডিসেবলড ইন দ্য ব্রাউজার ফোন টু অ্যাভয়েড ডিসরাপশন তাহলে সমস্ত রকম নোটিফিকেশন পপ আপ এগুলোকে বন্ধ করে রাখতে বলছে যেন কোনো রকম প্রবলেম না হয়ে যায় যেমন পরীক্ষা চলছে সেই সময় ইভেন যেন কোনো কল বা হোয়াটসঅ্যাপ মেসেজও না আসে তাহলে হোয়াটসঅ্যাপ কল এগুলোকেও তোমরা হচ্ছে যে অফ করে রাখবে এবং পপ আপ নোটিফিকেশান ব্লক যেটা করবে সেটা প্রথমে কী করবে তোমরা প্রথমেই ওই গুগল ক্রোমে চলে যাবে গুগল ক্রোমটা তোমার যে ব্রাউজার আর কি গুগল ক্রোম হতে পারে যাই হতে পারে সেখানে যাওয়ার পরে প্রথমে সেটিংসে যাবে সেটিংসে যাওয়ার পরে সাইট সেটিং আছে সাইট সেটিংয়ে যাবে সাইট সেটিংয়ে যাওয়ার পরে নোটিফিকেশান আছে ওই নোটিফিকেশানটাকে অফ করতে হবে আর একটা পপ আপ ব্লক আছে ওটা পপ আপ ব্লক ব্লক করে রাখবে যদি কারো ওপেন করা থাকে তাহলে সেটা কিন্তু ব্লক করে দিতে হবে ব্লক করে দিলে ওখানে তোমার ডিস্টার্ব আর হবে না এবারে যেটা বলা হয়েছে যে র্যাম মিনিমাম 2 GB অর্থাৎ এমন ফোন ইউজ করতে হবে বা মেশিন ইউজ করো যার মিনিমাম র্যাম থাকবে 2 GB UPS ফুললি চার্জ ব্যাটারি থাকতে হবে UPS যেন থাকে অর্থাৎ কারেন্ট অফ হয়ে গেল দেখলে আর সিস্টেম বসে গেল তখন কিছু করার থাকবে না এবং ফার্স্ট লগ ইন প্রথম লগ ইন করবে স্টার্ট অফ টেস্ট সো ইউর ফটো আইডি প্রুফ সাচ অ্যাস ওই যে আধার কার্ড বলো আধার কার্ড প্যান কার্ড বা এই ধরনের যে একটা ফটো আইডেন্টি কার্ড 30 সেকেন্ড ক্যামেরার সামনে ধরতে হবে ইউ আর অ্যাডভাইজ টু লগ ইন 15 মিনিটস বিফোর দ্য স্টার্ট অফ টেস্ট 15 মিনিট আগে তোমাকে লগ ইন করতে বলা হচ্ছে এবার ডিসকোয়ালিফিকেশান কী কী না তোমার এই তুমি ডিসকোয়ালিফাই হয়ে যাবে কী করে ডিসকোয়ালিফিকেশান যেন বলেছে ক্যান্ডিডেট আর নট অ্যালাউড টু লিভ দেয়ার রুম অর টেবিল ফর এনি পারপাস ডিউরিং দ্য এন্টায়ার ডিউরেশন অফ টেস্ট হেন্স হি সি ইজ অ্যাডভাইজ টু প্রিপেয়ার দেমসেলফ বিফোর হ্যান্ড অনেক আগে থাকতে তাদের প্রস্তুত হয়ে বসতে বলা হচ্ছে এবং পরীক্ষার সময় তারা যারা রুম ছেড়ে বা টেবিল ছেড়ে ওখান থেকে না বেরিয়ে যায় এনি পিকচার হুইচ ফাইন্ডস ইউ মিসিং ফ্রম ডেস্ক যদি এমন হয় যে তোমাকে দেখা যাচ্ছে না ক্যামেরাতে শ্যাল বি কজ ফর ডিসকোয়ালিফিকেশান ক্যান্ডিডেটস ফাউন্ড টেকিং টকিং অর টেকিং ফোন কলস দেখা যাচ্ছে যে সে কথা বলছে কারোর সাথে বা ফোন কল রিসিভ করছে অর উইথ অ্যানাদার মোবাইল ইন হ্যান্ড বা অন্য কোনো মোবাইল হাতে রয়েছে সেই ক্ষেত্রে তার কিন্তু পরীক্ষা পদ তার কিন্তু ক্যান্সেল হয়ে যাবে ক্যান্ডিডেট শ্যাল বি প্রোভাইডেড ভার্চুয়াল ক্যালকুলেটার তাকে অনলাইনে ভার্চুয়াল ক্যালকুলেটার স্ক্রিনেই পাওয়া যাবে ক্যালকুলেটার সাপোর্ট চাইলে কিন্তু অন্য কোনো ডিভাইস বা ক্যালকুলেটার সব ইউজ করা যাবে না ভিজিবিলিটি অফ এনি আদার পার্সন অন্য কোনো লোক যদি দেখা যায় তার আশপাশে বা রুমের মধ্যে তাহলেও কিন্তু টেস্ট ক্যান্সেল হয়ে যাবে ক্যান্ডিডেটস হু ট্রাই টু মিনিমাইজ যদি কেউ পরীক্ষা দিতে সাপোজ কেউ ল্যাপটপে বা ডেস্কটপে পরীক্ষা দিচ্ছে আর কোনো কিছু মিনিমাইজ করে অন্য কোনো ট্যাব খুলে কিছু করতে যাচ্ছে সেটাকে কিন্তু ম্যাল প্র্যাকটিস ধরে নেওয়া হবে এবং তোমার পরীক্ষা ওখানে বন্ধ হয়ে যাবে সঙ্গে সঙ্গেই ওটা লগ আউট হয়ে যাবে সুইচিং অফ হাইডিং দ্য ক্যামেরা যদি সুইচ অফ করে দেওয়া হয় বা ক্যামেরাকে মানে আড়াল করে দেওয়া হয় মাইক্রোফোন এ সমস্ত কোনো কিছু করা হয় সেই ক্ষেত্রে কিন্তু এক্সাম তোমার ক্যান্সেল হয়ে যাবে দ্য সফটওয়্যার রেকর্ডস এনি এফোর্ট টু টেক স্ক্রিনশট যে কোনোভাবে যদি চেষ্টা করা হয় স্ক্রিনশট নেওয়ার এই যেমন আমি এখন রেকর্ডিং করছি স্ক্রিনশট করে কিন্তু তোমরা এখন পরীক্ষা দেবে স্ক্রিনশট চালালেই তো পরীক্ষাটা দেওয়া যাবে না তোমার ওটা ধরা পড়বে ওখান থেকে সিস্টেমে ধরা পড়বে প্রিন্ট স্ক্রিন শ্যাল বি এ কজ অফ ডিসকোয়ালিফিকেশান অফ ক্যান্ডিডেট সুতরাং এইটাতেও হচ্ছে তার পরীক্ষা ক্যান্সেল হয়ে যাবে অ্যাটেম্প টু মাল্টিপল লগ ইনস একই সঙ্গে দুটো তিনটে ডিভাইসে আমি লগ ইন করে রাখলাম সেক্ষেত্রেও কিন্তু পরীক্ষা ক্যান্সেল হয়ে যাবে ডু নট ক্লোজ দ্য এক্সাম উইন্ডো
exam window or browser, or else your test will be submitted automatically. But do not close the exam window. Close. So if the exam window close, go to that. Then you automatically submit. So that is very important. In case you get logged out abruptly, what do you need to logged out from device? Try to re-log in. Abar log in. Logged out. Jodi hoye jao. তাহলে কিন্তু তুমি লগ ইন করতে পারবে, অর্থাৎ আবার রি লগ ইন করবে এবং বলছে অথবা বলছে যে কল করতে হবে বা হেল্প ডেস্কে মেল করতে হবে। ডু নট ট্রাই টু এনি আদার অ্যাক্টিভিটি অন ইয়োর পিসি ল্যাপটপ অ্যান্ড্রয়েড ফোন ডিউরিং এক্সামিনেশন। যখন এক্সামিনেশন দেবে তখন অন্য কোনো অ্যাক্টিভিটি যেন আশাপাশি কোনো উইন্ডো খুলে অন্য কোনো কাজ কিছুই করা যাবে না। ওয়ান্স ইউ কমপ্লিটেড দ্য টেস্ট, তোমার যদি টেস্ট কমপ্লিট হয়ে যায়, click and go to last question jan chole gele, then press the submit button, or the submit button e press korda mane submit hoye jabe. So tar age bo jodi time thake tumi kintu je question guli paroni ba mone hochhilo je eta pore dekhbo shei dhoroner kintu option tomar thakbe, sutrang sei khane giye tumi kintu shetake abar notun kore correction kore dite parbe. Jeta submit kore dio seta kichu korar nei, ar total submit button e click kore dao pore ar kichu kora jabe na. In case you have any issue from desktop, laptop, mobile phone, kono problem hoche, you may log out. Tumi log out korte paro and switch to other device immediately. Songe songe onno kono device tumi kintu abar login korte parbe if desired, jodi mone koro. But multiple logins are not allowed. Kintu eki songe du tinte device jara keu login kore rakhbe na, jeta hocche tomar log out hoye jabe, mane porikha bondho hoye jabe nijei nijei. Sutrang ei backup system ekta rakhte boleche, এটা করে তোমাদের পরীক্ষা ভালোভাবে দেওয়ার চেষ্টা করতে হবে। এখানে বলেছে ইউ উইল বি আন্ডার কনস্ট্যান্ট সার্ভিলেন্স থ্রু আউট দ্য এক্সাম টাইম, সমস্ত সময়টা তুমি সার্ভিলেন্সে থাকবে, নজরদারিতে থাকবে, অ্যান্ড অল ভায়োলেশন আর মনিটরড কন্টিনিউয়াসলি, এবং কোনোরকম ভায়োলেশন হচ্ছে কি না সেটা হচ্ছে মনিটরিং চলবে। অনেকেই আমাকে পরবর্তী সময় বলেছে স্যার অনেকে পাশে কাউকে বসিয়ে রেখেছে, স্যার অনেকে ম্যাল প্র্যাকটিস করেছে। আমি বলবো যারা পরীক্ষা দেবে তারা সৎভাবে স্বচ্ছভাবে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবে। যদি ম্যাল প্র্যাকটিস করছে কেউ, যদি ম্যাল প্র্যাকটিস করতে কোনোভাবে ধরা পড়ে বা কোনো সার্ভিলেন্সে হয়, সেক্ষেত্রে কিন্তু পরীক্ষা ক্যান্সেল হয়ে যাবে এবং একটা বছর তার কিন্তু যারা এই স্টেট মেডিকেল ফ্যাকাল্টির পরীক্ষা দিয়ে ডিপ্লোমা কোর্স করতে চাইছো তাদের কিন্তু একটা বছর লস হয়ে যাবে। সুতরাং সেটা যাতে না হয় সেই সাবধানতা অবলম্বন করে তারা পরীক্ষা দেবে, এটাই এখানে অ্যাডভাইস করা হয়েছে। সুতরাং প্রত্যেকটি নিয়ম তোমাদেরকে বলে দিলাম, তোমরা কিন্তু যত্ন করে আমার ভিডিওটা নিশ্চয়ই শুনলে, যদি কিছু পয়েন্ট বাদ গেল আবার ভিডিওটাকে শুনে নাও, শুনে নিয়ে বুঝে সেভাবে করবে। আর এই যে ইনফরমেশন বুলেটিন রয়েছে মূলত তার 22-23 পাতা, 23 পাতাটাকে মূলত ভালো করে তোমরা একবার পড়ে নাও, পড়ে নিয়ে নিজে প্রস্তুত হয়ে খুব সাবধানে খুব ভালোভাবে পরীক্ষা দাও। তোমাদেরকে আবার শুভেচ্ছা জানাচ্ছি, ভালো করে পরীক্ষা দাও, ভালো র্যাঙ্ক করো এবং তোমাদের পছন্দ মতো ভালো ব্রাঞ্চ পাও, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমাদের ভিডিও সেশন শেষ করছি। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো এবং অপেক্ষা করবে আমার নেক্সট স্টেট মেডিকেল ফ্যাকাল্টি অফ ওয়েস্ট বেঙ্গলের যে পরপর পরপর বিষয়গুলো আছে সবগুলো তোমরা ডিটেলে পেয়ে যাবে, অপেক্ষা করবে আমার ভিডিওর জন্য। আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই ভিডিও সেশন শেষ করছি।